আজকে রেসিপি দই দিয়ে মুরগির মাংস। সেগুলো তৈরি করতে তৈরি করতে যা যা লাগবে: মুরগির মাংস, রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, টক দই, পেঁয়াজ কুচি। এখানে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা। আর লাগছে সর্ষে। আলুটাকে কড়ায় লাল করে ভেজে তুলে নিচ্ছে। এটা পুরোটাই সর্ষের তেলে হবে। মাংসের মধ্যে দইটা দিয়ে দিলাম, আর এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আধ ঘন্টা ফ্রিজে রেখে দেব। এটাকে রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম মাংস রান্না করার জন্য। গরম হওয়ার পর তেজপাতা দিলাম। তেজপাতাটা একটু লাল হলে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে এই রসুন বাটাকে দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা গন্ধ বেরোলে আদা বাটা দেবো। এবার আদা বাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনিটা দিয়ে দেবো। নুনটা একটু পরে দেবো। নাও, বা মশলা ভাজা হয়ে গিয়েছে, মাংস দিয়ে দিলাম। দিয়ে নুনটাকে দিয়ে দিলাম। নুন আপনারা পরিমাণ মতো দেবেন, নিজেদের স্বাদ অনুযায়ী।
এটা ততক্ষণ পর্যন্ত কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছাড়ে। এখন হালকা আছে, এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব অবস্থায় আছে, আবার একটু নেড়ে চেড়ে দেবো। কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অল্প, বেশি জল দেবো না, অল্প পরিমাণ জল দেব। দিয়ে একটু নেড়ে আলুগুলোকে দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে 10 থেকে 15 মিনিট ফোটাবো। ফুটিয়ে তারপরে টক দই দিয়েছি তো, একটু ঘি ছড়িয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রেডি হয়ে যাবে দই মাংসের রেসিপি। এই সানরাইজে শাহি গরম মশলা দিচ্ছি, অল্প পরিমাণ দেব, রেখে দিলাম। আর টক দই দেওয়া আছে তো, ওই জন্য একটু ঘি দিই সেন্টটা সুন্দর হবার জন্য। ব্যাস। নামিনি, এবার তৈরি আমাদের দই চিকেন। এবার আমরা নামিয়ে নেব। এই আমাদের রেডি দই মাংস।